নমস্কার বন্ধুরা, আজ আমরা দেখব অ্যামাজন বন সম্বন্ধে। দক্ষিণ আমেরিকায় অবস্থিত অ্যামাজন বন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। অ্যামাজন নদী অ্যামাজন বনের জীবনী শক্তি এবং মহাবন অ্যামাজন 9টি দেশের প্রায় 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আয়তনের দিক থেকে অ্যামাজন বাংলাদেশের তুলনায় 38 গুণ বড়। সমগ্র পৃথিবীতে যত রেন ফরেস্ট আছে তার অর্ধেকটাই হলো অ্যামাজন। এই বনে 40,000 প্রজাতির প্রায় 3,900 কোটির বৃক্ষ রয়েছে। পৃথিবীর মোট অক্সিজেনের 20% উৎপাদিত হয় অ্যামাজন বনে, যে কারণে একে পৃথিবীর ফুসফুস বলা হয়। পৃথিবীর প্রাকৃতিক সপ্তার্যের অন্যতম অ্যামাজন বন সম্পর্কে জানব আজ এই ভিডিওর মাধ্যমে। অ্যামাজন বন কিভাবে সৃষ্টি হয়েছিল? অ্যামাজন বনের সৃষ্টি হয়েছিল প্রায় 5 কোটি বছর আগের ইওসিন যুগে। সে সময় অ্যামাজন বেসিনে উষ্ণ ও আর্দ্র জলবায়ুর আবির্ভাবের ফলে অ্যামাজন বনের উদয় ঘটে। অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার প্রায় বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। এই বনের মোট 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকার মধ্যে 55 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। অ্যামাজন বন এতটাই বড় যে এটি আয়তনের ভারতের 5 গুণ এবং বাংলাদেশের 38 গুণ বড়। এরপর অ্যামাজন বন কোন দেশে অবস্থিত? আমাদের সুন্দরবন যেমন ভারত ও বাংলাদেশের দুটি দেশের মধ্যে অবস্থিত, অ্যামাজন তেমনিভাবে 9টি দেশের মধ্যে অবস্থিত। এই 9টি দেশের মধ্যে অ্যামাজন বনের 60% অঞ্চল শুধুমাত্র ব্রাজিলেই অবস্থিত। বাকি অংশের 13% পেরুতে, 10% কলম্বিয়ায় অবস্থিত এবং অন্যান্য 17% বনাঞ্চল বাকি 6টি দেশে বলিভিয়া, ইকুয়েডর, ভেনিজুয়েলা, গায়ানা, সুরিনাম এবং ফ্রেঞ্চ গায়ানার অবস্থিত। এরপর অ্যামাজন বনের জীবের বৈচিত্র্য। আকারে বিশালতার মতোই অ্যামাজনের প্রাণী ও উদ্ভিদকুলের মাঝেও রয়েছে অবিশ্বাস্য বৈচিত্র্য। জীব বৈচিত্র্যে সমৃদ্ধ অ্যামাজন বনে আছে প্রায় 40,000 জাতের গাছ, 1,300 জাতের পাখি, 2,200 জাতের মাছ, 427 জাতের স্তন্যপায়ী, 378 জাতের সরীসৃপ, 428 জাতের উভয়চর প্রাণী এবং 25 লক্ষ জাতের পোকামাকড়। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী অ্যামাজন জঙ্গলে বাস করে, যেমন চিতাবাঘ, বৈদ্যুতিক ইল, মাংসখেকো, পিরানা, বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ রয়েছে অ্যামাজন বনে। এরপর অ্যামাজনের নদ নদী। অ্যামাজন বনের ভেতর দিয়ে প্রবাহিত নদীটিও অ্যামাজন নদী হিসেবে পরিচিত। পেরুর আন্দিজ পর্বতের নেবদো স্মৃতি নামক চূড়া হতে এই নদীর উৎপত্তি। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদী বিশ্বের যে কোনো নদীর তুলনায় বেশি পরিমাণ জল ধারণ করে। প্রায় 1,000 উপনদী মিলিত হয়ে অ্যামাজন নদী গঠিত। এসব উপনদীগুলোই বনের জীবনী শক্তি। প্রধান কয়েকটি উপনদীর মধ্যে 17টি নদীর দৈর্ঘ্য 1,000 মাইলেরও বেশি। বনের ভেতর দিয়ে প্রবাহিত অ্যামাজন নদী এই বনের বিস্মৃত হওয়ার পেছনে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এসব উপনদী বিশাল জঙ্গলের মধ্যে যাতায়াতের জন্য সবচেয়ে কার্যকরী পথ হিসেবেও পরিচিত। অ্যামাজন নদী দক্ষিণ আমেরিকার প্রায় 3,000 মাইল পাড়ি দিয়ে 5টি দেশ হয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। এই নদী মোট বিশ্বের জলের প্রায় 20 ভাগ জল সমুদ্রে বহন করে। অ্যামাজন নদী যেখানে সাগরে গিয়ে মিশেছে সেখানে প্রতি সেকেন্ডে 42 লক্ষ ঘনফুট জল সাগরে পতিত হয়। বর্ষা মৌসুমে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় 70 লক্ষ ঘনফুটে। অ্যামাজনের বেসিন হলো পৃথিবীর সর্ববৃহৎ জল নিষ্কাশন বেসিন, যা প্রায় 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। মাত্র ব্রাজিলে অবস্থিত বেসিনটি অন্য যে কোনো বেসিনের তুলনায় বড়। এরপর অ্যামাজনের রহস্য। ব্রাজিলিয়ান অ্যামাজনের বুকে বেশ কিছু বৃত্তাকার নকশা দেখতে পাওয়া যায়। নকশাগুলো আজ পর্যন্ত রহস্যে ঘেরা এবং
নৃতাত্ত্বিকগণ এই ধোঁয়ার উত্তরের সন্ধান করে চলেছেন। ধারণা করা হয় নকশাকৃত অংশগুলো সমাধি অথবা সুরক্ষা ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হতো। অ্যামাজনের আরেকটি রহস্যময় বিষয় হলো যে মধ্য দিয়ে বয়ে যাওয়া একটি ফুটন্ত নদী। এই নদীর জলের সর্বোচ্চ তাপমাত্রা 93 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা এখনও নদীর জল উত্তপ্ত হওয়ার প্রকৃত কারণ খুঁজে বের করতে পারেনি। স্থানীয়রা মনে করে যে এটি একটি বিশেষ প্রাকৃতিক শক্তি, ফলে তারা কখনোই এই নদীতে সাঁতার কাটে না। অ্যামাজনের বিভিন্ন অতিকায় প্রজাতির উদ্ভিদের মধ্যে রয়েছে ভিক্টোরিয়া অ্যামাজনিয়া নামে এক প্রকার জলপদ্ম। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামে এর নামকরণ করা হয়েছে। পদ্মপাতাগুলো আয়তনে প্রায় 3 মিটার পর্যন্ত হতে পারে। এরপর আমরা জানব অ্যামাজনের বনভূমি ধ্বংসের কারণ ও ফলাফল। অ্যামাজনের বৃক্ষরাজি পৃথিবীর মোট অক্সিজেনের 20% তৈরিতে ভূমিকা পালন করে এবং সেই সাথে বাতাস থেকে বিপুল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। সে কারণে অ্যামাজন পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত। কিন্তু দুঃখের বিষয় হলো সারা বিশ্বের মতো অ্যামাজনেও অবাধে চলছে বৃক্ষ নিধন। বনের গাছ কেটে বসতি স্থাপনের কারণে প্রধানত অ্যামাজনের বনভূমি হ্রাস পাচ্ছে। 1960 সালের আগে অ্যামাজনের ভিতরে প্রবেশ নিষিদ্ধ ছিল। সে সময় শুধুমাত্র প্রাচীন প্রচলিত প্রয়োগ করে অ্যামাজনের জমিতে চাষ করা হতো। কিন্তু অ্যামাজনের জমিগুলো বছরে অল্প সময়ের জন্য উর্বর থাকে। যে কারণে চাষিরা সবসময় নতুন জমির খোঁজে বন উজাড় করতে শুরু করে। 1970 সালে শুরু হয় ট্রান্স অ্যামাজনিয়ান হাইওয়ে নির্মাণের কাজ। সৌভাগ্যবশত অ্যামাজনের জন্য হুমকি স্বরূপ এই হাইওয়ের কাজ বন্ধ হয়ে যায়। তারপরও 1990 সালের মধ্যে অ্যামাজনের 4 লক্ষ বর্গ কিলোমিটার এলাকার বনভূমি ধ্বংস করা হয় এবং 2000 সালে অ্যামাজনের উজাড়কৃত বনভূমির পরিমাণ দাঁড়ায় 5,87,000 বর্গ কিলোমিটারে। অপরিকল্পিত বন নিধনের কারণে পরিবেশের বিজ্ঞানীরা ধারণা করেন আগামী 50 বছরের মধ্যে অ্যামাজনের বনাঞ্চল বিলীন হয়ে যেতে পারে। এত দ্রুত অ্যামাজনের বন নিধনের কারণে বিশ্ব উষ্ণায়নের এক বিরূপ প্রভাব পড়ছে। এরপর আমরা জানব অ্যামাজনের জনগোষ্ঠী বা আদিবাসী সম্বন্ধে। অ্যামাজন বনের সাথে মানবকুলের সম্পর্কও বেশ পুরানো। অ্যামাজনের বসবাসরত বেশিরভাগ জনগোষ্ঠী তাদের আবাস গড়ে তুলেছিল নদী ঘেঁষা অঞ্চলগুলিতে। যাতায়াত, মাছ ধরা এবং জমির উর্বরতার ভিত্তিতে তারা বাসস্থান নির্বাচন করত। অতীতে অ্যামাজন বনে যে সকল মানুষেরা বসবাস ছিল তারা প্রচলিত বিশ্বাস এবং কর্মক্ষমতার ভিত্তিতে বিভিন্ন সমাজের বিভক্ত ছিল। বর্তমানেও বিভিন্ন জাতির প্রায় 2 কোটি আদিবাসী মানব অ্যামাজনে বনের ভেতরে বাস করে। 16শো শতাব্দীতে অ্যামাজনের ইউরোপিয়ানদের আগমনের ফলে অ্যামাজনিয়ানদের জনসংখ্যা হ্রাস পেতে থাকে। গবেষণায় দেখা যায় অ্যামাজনের 11.8% জায়গায় যে সেখানকার আদিবাসীরা ব্যবহার করেছে, কিন্তু তাদের দ্বারা বনের জীব বৈচিত্র্যের তেমন কোনো ক্ষতি সাধন হয়নি। অথচ অ্যামাজন অঞ্চলে ইউরোপিয়ানদের আগমনের পর থেকেই বনের জীব বৈচিত্র্য ব্যাহত হতে থাকে। বর্তমানে অ্যামাজন বনে প্রায় 400 থেকে 500টি ইন্ডিয়ান আদিবাসী জনগোষ্ঠী বাস করে। এদের মধ্যে ধারণা করা হয় এদের মধ্যে কমপক্ষে 50টি আদিবাসী গোষ্ঠীর সাথে পৃথিবীর সভ্য সমাজের কোনো সম্পর্ক নেই। অ্যামাজন বনের এসব আদিবাসীর মতোই আফ্রিকান জঙ্গলেও কিছু আদিবাসী আছে যারা সভ্য পৃথিবীর সাথে কোনো যোগাযোগই রাখতে চায় না। কঙ্গোর জঙ্গলে বসবাসরত এমনই এক মানব সম্প্রদায় হলো পিগমি। মাত্র 4 ফুট গড় উচ্চতা এই মানব গোষ্ঠী পৃথিবীর সবচেয়ে খাটো মানব সম্প্রদায় হিসেবে পরিচিত। এরপর আমরা জানব অ্যামাজন বন সম্পর্কে কিছু অজানা তথ্য। অ্যামাজন একটি চমৎকার জায়গা। এই বনে আছে এমন অদ্ভুত সব জিনিস যা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি কি জানেন বিশ্বের সুমিষ্ট জলের বিশাল উৎস আছে অ্যামাজনেই? অ্যামাজন নদীর জলের প্রবাহ বিশ্বের সবচেয়ে বড় অন্য 8টি নদীর জলের প্রবাহের সমষ্টির চেয়েও বেশি। অ্যামাজন রেইন ফরেস্টে আছে মিলিয়নেরও বেশি প্রজাতির জীব ও জন্তু।
তো বন্ধু, এই ছিল আমাদের আজকে ভিডিও অ্যামাজন সম্বন্ধে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর লাইক করতে ভুলবেন না, আর নোটিফিকেশান অন করে রাখুন, কারণ নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো। ততক্ষণ আপনি ভালো থাকুন এবং সুস্থ থাকুন। থ্যাংক ইউ।